মাত্র ৯,০০০ টাকায় খুব চমৎকার এই প্যাকেজটি। ফ্রিল্যান্সিং করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, ভিডিও এডিটিং করতে চান, সেই সাথে গেমিং করতে চান, এই 4টা কাজের জন্য মূলত 4টা প্যাকেজ রয়েছে। যারা বড় বড় ট্রেনিং সেন্টার দিতে চান তারাও কিন্তু এখান থেকে এই কম্পিউটার নিতে পারবেন। মূলত আজকে একদম সীমিত বাজেটে আপনাদের কাজের জন্য কিন্তু কম্পিউটার দেওয়া হচ্ছে। সবাই যেন একটু ভালো কাজ করতে পারে, অল্প টাকায় আমরা সর্বোচ্চ কতটুকু দিতে পারি সেই চেষ্টাগুলোই করি। তো এখানে আমরা প্রসেসর হিসেবে কোরাই 5-এর 2nd জেনারেশন রেখেছি। আমরা সবসময় চেষ্টা করি কোরিয়ান মাদারবোর্ডগুলো দিয়ে আপনার এই প্যাকেজগুলো রেডি করার জন্য, যাতে সবাই এই প্রোডাক্টগুলো নিয়ে বিড়ম্বনায় না পড়তে হয়। এই কম্পিউটারটিকে খুবই দ্রুত গতির করতে, স্পিড খুব ভালো রাখার জন্য আমরা এখানে এসএসডি রেখেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে 4টা প্যাকেজ থাকবে, মূলত 4টা কাজের জন্য পারফেক্ট। কি কাজের জন্য? যারা চাচ্ছেন যে ফ্রিল্যান্সিং করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, ভিডিও এডিটিং করতে চান, সেই সাথে গেমিং করতে চান, এই 4টা কাজের জন্য মূলত 4টা প্যাকেজ রয়েছে। যার যেমন বাজেট, যে ধরনের কাজ করতে চান, এই 4টা থেকে কিন্তু বাছাই করে নিতে পারবেন। আর একদম আপনার সাধ্যের মধ্যে থাকবে 4টা প্যাকেজই। আজকের প্রথম প্যাকেজটা থাকবে মাত্র ৯,০০০ টাকা। ৯,০০০ টাকা হলে কিন্তু আপনারা এই প্যাকেজটা নিতে পারেন। প্রথম একটা প্যাকেজ রয়েছে মাত্র ৯,০০০ টাকা। এরপরে থাকবে কত ভাই? ১০,৫০০ টাকা। ১০,৫০০। এরপরের প্যাকেজটা হচ্ছে ১২,০০০ টাকায়। ১২,০০০ টাকায়। এরপরের প্যাকেজটা থাকছে ১৬,৫০০ টাকায়। ১৬,৫০০ টাকায়। যারা গ্রাফিক্স, গেমিং, ফ্রিল্যান্সিং, এডিটিং করতে চান তারা 4টা যে কোনো একটা নিতে পারেন। এছাড়া যারা অফিসিয়াল কাজকর্ম করতে চাচ্ছেন, অনলাইনে কাজকর্ম করতে চাচ্ছেন, একটা দোকান দিবেন, সেখানে অনলাইনে কাজকর্ম করতে চাচ্ছেন, এগুলো তো নিতেই পারবেন। যারা বড় বড় ট্রেনিং সেন্টার দিতে চান তারাও কিন্তু এখান থেকে এই কম্পিউটার নিতে পারবেন। মূলত আজকে একদম সীমিত বাজেটে আপনাদের কাজের জন্য কিন্তু কম্পিউটার দেওয়া হচ্ছে। আর এটার জন্য আসতে হবে বাংলাদেশের একদম জনপ্রিয় স্থান, কম্পিউটারের জন্য জনপ্রিয় এলিফ্যান্ট রোড মাল্টিপ্লার ঠিক অপোজিটে রয়েছে কফি হাউসের গলি। এর পাশে রয়েছে এই ভবনটার নাম কি ভাই? কেজেএস ম্যানশন। বাস এই ম্যানশনের 4র্থ তলায় আসলে পেয়ে যাবেন ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে আপনার মনের মধ্যে যত ঝামেলা আছে সব ঝামেলার সলিউশন হয়ে যাবে। তো আমি আর কথা বলাচ্ছি না, 4টার কনফিগার আরও কী কী থাকছে, কী কী সার্ভিস পাবেন, কী কী কাজ করতে পারবেন বিস্তারিত জানিয়ে দেবেন আমাদের রাজু ভাই। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম সালাম মামুন ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন? জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো আজকে 4টা প্যাকেজ রেডি করেছেন দেখলাম। 4টা প্যাকেজ মূলত কী উদ্দেশ্যে রেডি করলেন? আসলে আজকে 4টা যে প্যাকেজ আমরা আজকে রেডি করেছি, তো এই 4টা প্যাকেজ আসলে রেডি করেছি। আসলে আমাদের অনেক ভাই আছেন, অনেক কাছের মানুষ আছেন যারা হচ্ছে যে আসলে নতুন করে কম্পিউটার শিখছেন, আপনার গ্রাফিক্সের কাজ শিখছেন, কেউ ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখছেন, কেউ আবার দেখা গেছে গেমিং করবেন। তো সেই কথাগুলো মাথায় রেখেই স্বল্প বাজেটের মধ্যে আমরা সাধ্যের মধ্যে সবচেয়ে সুন্দর কনফিগারেশন কি দেওয়া যায় সেরকমই 4টা কনফিগারেশন দিয়ে আজকের আমাদের এই 4টা সেট আপ আমরা রেডি করেছি। যেই 4টা সেট আপ অলরেডি আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন। তার মধ্যে 2টো সেট আপ তৈরি করেছি যেগুলো ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং প্রাথমিক ধাপের গ্রাফিক্সের কাজ শেখার জন্য আপনার খুবই হেল্পফুল হবে। আর বাকি 2টো সেট আপ আমরা রেডি করেছি সেগুলো হচ্ছে গ্রাফিক্স, গেমিং, ফ্রিল্যান্সিং সমস্ত কাজগুলো হবে। তো 2টা ধাপে আমরা এই কাজটি করেছি। তো আজকে আমাদের যে 4টি প্যাকেজ রয়েছে তার মধ্যে সর্বপ্রথম যে প্যাকেজটি রয়েছে সেটি অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের সামনে। এটি হচ্ছে যে কোরাই 5-এর একটি 2nd জেনারেশন প্যাকেজ, যেটির আমরা দাম নির্ধারণ করেছি মাত্র ৯,০০০ টাকায়। তো এই প্যাকেজে আমরা সর্বপ্রথম যেই প্রোডাক্টটি দেখাবো সেটি হচ্ছে এই প্যাকেজের মধ্যে প্রসেসর হিসেবে আমরা একটি কোরাই 5-এর 2nd জেনারেশন প্রসেসর ব্যবহার করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কোরাই 5-এর 2nd জেনারেশন এই প্রসেসরটি আমরা এই প্যাকেজে রেখেছি। কারণ আসলে এখন মানুষের চাহিদা একটু ঊর্ধ্বমুখী, আমরা আগের চাইতে একটু আপডেট হওয়ার জন্য সবাই যেন একটু ভালো কাজ করতে পারে, অল্প টাকায় আমরা সর্বোচ্চ কতটুকু দিতে পারি সেই চেষ্টাগুলোই করি এবং অল্প টাকায় কতটুকু ভালো কনফিগার দিতে পারি সেই চেষ্টাগুলো করি। তো এখানে আমরা প্রসেসর হিসেবে কোরাই 5-এর 2nd জেনারেশন রেখেছি। আর এখানে মাদারবোর্ড হিসেবে আমরা এখানে গিগাবাইটের একটি 61 মাদারবোর্ড রেখেছি, যেটি হচ্ছে যে কোরিয়ান একটি মাদারবোর্ড মূলত। তো কোরিয়ান এই মাদারবোর্ডটি খুব চমৎকারভাবে আসলে সার্ভিস দিয়ে থাকে। আমরা মাদারবোর্ডটি একটু খুলে দেখাই, আমাদের অনেক ভাই আমাদের কাছে দেখতে চায় যে মাদারবোর্ডগুলো কীরকম। একটু দেখলেই বুঝতে পারবেন যে এই মাদারবোর্ডগুলো একদম লুক লাইক নিউ। একটা নতুন মাদারবোর্ড প্যাকেট থেকে খুললে যেমনটা কন্ডিশন পাবেন এই মাদারবোর্ডগুলোতে আপনি সেম কন্ডিশনই পাবেন, যার ফলেই এই মাদারবোর্ডগুলোতে আসলে খুব ভালো সার্ভিস পাওয়া যায়। তো
এই হচ্ছে যে আমরা গিগাবাইটের 61 একটি কোরিয়ান মাদারবোর্ড এই প্যাকেজে রাখছি, যেটি আপনার এই কাজগুলোকে খুব মসৃণ করবে। আসলে জানা থাকা ভালো যে আসলে কম্পিউটারের মাদারবোর্ড যেটি হচ্ছে আসলে মূলত একদম সব কিছুরই মেইন, সেই জিনিসটি যদি আসলে একটু নর্মাল হয়ে যায় আসলে সেই ক্ষেত্রে বিড়ম্বনার কোনো শেষ থাকে না। তো আমরা সব সময় চেষ্টা করি কোরিয়ান মাদারবোর্ডগুলো দিয়ে আপনার এই প্যাকেজগুলো রেডি করার জন্য, যাতে সবাই এই প্রোডাক্টগুলো নিয়ে বিড়ম্বনায় না পড়তে হয় এবং খুব সুন্দরভাবে তাদের জীবনের প্রথম কম্পিউটারগুলো চালানো শিখে এবং বিড়ম্বনা ছাড়াই খুব সুন্দরভাবে এই কাজগুলো শুরু হয়। তো এই হচ্ছে যে এই মাদারবোর্ডটি আমরা রেখেছি এবং এর সাথে এই কম্পিউটারটিকে খুবই দ্রুত গতির করতে, স্পিড খুব ভালো রাখার জন্য আমরা এখানে এসএসডি রেখেছি, যেটি হচ্ছে WD গ্রিনের 120 GB একটি এসএসডি। তো এই এসএসডিটি হচ্ছে যে আপনার WD গ্রিনের, যেটি আপনার এই উইন্ডোজটি এবং আপনার কাজকে আরও দ্রুত গতির করে তুলবে এবং আপনার কাজগুলো খুব নিমিষেই আপনি সুন্দরভাবে খুব মসৃণভাবে করে নিয়ে যেতে পারবেন। তো এই হচ্ছে যে আমাদের আজকের এসএসডিটি। সাথে আমরা র্যাম হিসেবে একটি SK হাইনিক্সের কোরিয়ান র্যাম, সবাই আসলে জানেন যে SK হাইনিক্সের এই র্যামটি সারা ওয়ার্ল্ড ওয়াইড খুব নাম করেছে এবং এই র্যামগুলো খুব ভালো সার্ভিস দিয়ে থাকে। তো SK হাইনিক্সের DDR3 4GB এই র্যামটি আমরা এই প্যাকেজে আওতাভুক্ত করেছি। তার সাথে আমরা একটি কিবোর্ড এবং একটি মাউস রাখছি, যেটি হচ্ছে ফাস্ট কির একটি কিবোর্ড এবং ফাস্ট কির একটি মাউস। আসলে আমরা যেহেতু এই প্যাকেজটিকে একটু কম বাজেটের মধ্যে সুন্দর করার চেষ্টা করছিলাম, সেই জন্য আমরা এই কিবোর্ড এবং এই মাউসটি রেখেছি। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে এই পিসিতে আমরা রেখেছি একটি মূলত 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটি হচ্ছে যে দেখতেই পাচ্ছেন ATX একটি পাওয়ার সাপ্লাই, যেটি মূলত 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই। এই চমৎকার এই পাওয়ার সাপ্লাইটি খুব সুন্দরভাবে আপনার এই কাজকে একবারে সুন্দরভাবে মসৃণ করবে, আপনার কম্পিউটারে পাওয়ার দেওয়ার জন্য খুব সুন্দর হবে। তো আজকের এই প্রথম প্যাকেজটি আমরা দেখলাম, যেটি হচ্ছে Core i5-এর আপনার সেকেন্ড জেনারেশন DDR3 4GB র্যাম আপনার। আর কেসিং হিসেবে আমরা এখানে ওভোর একটি ATX কেসিং ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চমৎকার একটি ATX কেসিং। তো এই হচ্ছে যে আজকে আমাদের এই প্রোডাক্টগুলো দেখতেই পাচ্ছেন অলরেডি সামনে, যেখানে প্রসেসর হিসেবে Core i5-এর সেকেন্ড জেনারেশন প্রসেসর, মাদারবোর্ড হিসেবে এখানে গিগাবাইটের একটি 61 মাদারবোর্ড, কোরিয়ান মাদারবোর্ড রেখেছি, একটি SK হাইনিক্সের DDR3 4GB র্যাম, একটি WD-র 120 GB SSD এবং একটি ফাস্ট কি কিবোর্ড এবং ফাস্ট কি একটি মাউস, একটা ওভো ATX কেসিং এবং 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই সহ মাত্র 9000 টাকায় খুব চমৎকার এই প্যাকেজটি। বাহ, চমৎকার একটা প্যাকেজ, একদম সাশ্রয়ী বাজেটের মধ্যে। এখন রাজু ভাই, এই প্যাকেজটা যারা নিতে আসবে হয়তো অনেকে চেঞ্জ করতে চায় যে আমরা ফার্স্ট কি নিব না, একটা এপোটেকের কিবোর্ড নিব, বা একটা কিছু চেঞ্জ করার সুবিধা আছে তো? হ্যাঁ, অবশ্যই সুবিধা আছে। যদি কারো এরকম কাস্টমাইজ করতে চান, তারা আমাদের সাথে অবশ্যই কাস্টমাইজ করে দিবেন। জাস্ট হচ্ছে দেখা গেছে ভাই আপনি যেটা বলছেন যে কিবোর্ডটা চেঞ্জ করে অন্য কিবোর্ড নিলে অল্প কিছু টাকা অ্যাডজাস্ট করতে হয়, সেটা অ্যাডজাস্ট করলেই হবে। এবং খালি এটা না, আপনি যে কোনো কিছুই অ্যাডজাস্ট করতে পারবেন। আপনি চাইলে একটু লাইটিং কিবোর্ড নিতে পারবেন, অথবা এটা গেমিং কেসিং চাইলে নিতে পারবেন, একটু লাইটিং কেসিং। আমরা আসলে একটি প্যাকেজকে সুন্দরভাবে সবার যাতে সাধ্যের মধ্যে থাকে সেই জিনিসগুলো বিবেচনায় আমরা এখানে একটু ফিক্সড কিছু প্রোডাক্ট রাখি। তা যদি কেউ চান তাহলে নিতে পারেন। দেখেন আমাদের এখানে কিন্তু প্রচুর কেসিং রয়েছে, অনেক মডেলের কেসিং, যেগুলো আসলে পুরো ভিডিওতে আমরা সবগুলো কেসিং দেখানো সম্ভব হয় না। তো আসলে যারা চাচ্ছেন এরকম কাস্টমাইজ করতে বা যারা চান তারা করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমরা প্রথম প্যাকেজটা দেখলাম, এবার চলে যাব দ্বিতীয় প্যাকেজে। রাজু ভাই, আচ্ছা, তো আজকে আমাদের দ্বিতীয় প্যাকেজ হিসেবে আমরা যে প্যাকেজটি রেখেছি, এটিও খুব সুন্দর চমৎকার একটি প্যাকেজ, যেটি হচ্ছে আসলে মূলত Core i3-র একটি 4 জেনারেশন প্যাকেজ। আমরা একটু আপডেট করার চেষ্টা করছি, সব কিছুতে যেন একটু আপডেট হতে পারি, যেহেতু জেনারেশন প্রতিনিয়ত আপনার আপডেট হচ্ছে। তা আমরা সেই হিসেবে এই প্যাকেজটিতেও Core i3 4 জেনারেশন একটি প্রসেসর রেখেছি অলরেডি, যেটি আপনারা সামনেই দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে Core i3 4 জেনারেশনের একটি প্রসেসর। খুব চমৎকার এই প্রসেসরটি আপনার যে কোনো কাজকে খুব দ্রুত করার জন্য খুব হেল্পফুলি হয় এবং প্রসেসরটি কাজের ক্ষেত্রে খুবই ভালো সাপোর্ট দিয়ে থাকে। তো এখানে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Core i3 4 জেনারেশন। মাদারবোর্ড হিসেবে এইখানে সেই কোরিয়ান গিগাবাইটের একটি 81 মাদারবোর্ড রেখেছি, যেটি মূলত একটি কোরিয়ান মাদারবোর্ড। খুব চমৎকার এই মাদারবোর্ডটি। আসলে আমরা কোরিয়ান মাদারবোর্ডগুলোই সবসময় চুজ করে থাকি, এটার বিভিন্ন ভ্যারিয়েন্ট হয়, তবে এই মাদারবোর্ডগুলো খুবই ভালো সার্ভিস দিয়ে থাকে। একটু আগে যে মাদারবোর্ডটি দেখিয়েছিলাম যে একদম লুক লাইক নিউ, এই মাদারবোর্ডটিও একদমই লুক লাইক নিউ। এগুলো কোরিয়ান
মাদারবোর্ড হওয়ার কারণেই খুব চমৎকারভাবে আসলে সার্ভিস দিয়ে থাকে। দেখতেই পাচ্ছেন একদমই নতুনের মতো, এবং ম্যানুফ্যাকচারিং মোডে যেরকম থাকে প্রত্যেকটি আইসি এবং প্রত্যেকটি মসফেট, প্রত্যেকটি কানেক্টর একদম নিউর মতো, একদম নতুনের মতোই থাকে। তো এই কারণে এইটির সার্ভিস খুবই সুন্দর পাওয়া যায়। আমরা এই প্যাকেজে গিগাবাইটের H81 এই কোরিয়ান মাদারবোর্ডটি রেখেছি, যেটি খুব চমৎকারভাবে আসলে এই পিসিটিকে চলতে সাহায্য করবে এবং আপনার কাজগুলোকে খুবই মসৃণ করবে। তো এই মাদারবোর্ডটি আমরা যে দিয়েছি, যেটির ওয়ারেন্টি থাকবে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যেটি হচ্ছে যে যদি কোনো প্রবলেম হয় অবশ্যই 1 বছরের মধ্যে আমরা আপনাকে চেঞ্জ করে আরেকটি মাদারবোর্ড দিয়ে দিব, একদম লুক লাইক নিউ মাদারবোর্ড দিয়ে দিব, যেমনটি আমরা প্যাকেজের প্রথমেই দিয়েছি। আচ্ছা, তারপরে হচ্ছে এই প্যাকেজে আমরা এসএসডি হিসেবে রেখেছি WD গ্রিনের একটি 120 জিবির এসএসডি, যেটি হচ্ছে 3 ইয়ার্স ওয়ারেন্টি সহ খুব চমৎকার একটি এসএসডি। তো এই এসএসডিটি আপনার কাজের গতিকে আরও বাড়িয়ে দিবে এবং কাজগুলোকে খুব মসৃণ করবে, দ্রুততার সাথে আপনার কাজগুলো আপনি করতে পারবেন। আর র্যাম হিসেবে SK হাইনিক্সের একটি কোরিয়ান র্যাম, যেটি হচ্ছে DDR3 4GB, এটি র্যাম আমরা ব্যবহার করেছি, যেটি 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ খুব চমৎকার একটি র্যাম, যেটি এই পিসিটাকে আসলে এই কাজের জন্য খুব সুন্দরভাবে তৈরি করে তুলবে। এবং এইখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে অভর একটি পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি, যেটি 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটি আসলে থাকছে। দেখতেই পাচ্ছেন অভর একটি ATX পাওয়ার সাপ্লাই, যেটি একদমই ব্র্যান্ড নিউ। কোনো মানে আমাদের দেশে আসলে অনেক রকমই পাওয়ার সাপ্লাই হয়, সেইগুলোর তুলনায় এই পাওয়ার সাপ্লাইটি খুবই চমৎকারভাবে সার্ভিস দিয়ে থাকে। এটিও 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকছে এই প্যাকেজের মধ্যে। তারপর কিবোর্ড মাউস হিসেবে আসলে অনেকেই একটু চান, যারা একটু লাইটিং কিবোর্ড এবং লাইটিং মাউস গেমিং কিবোর্ডের মতো চালাতে, তো এটি হচ্ছে একটি লাইটিং গেমিং কিবোর্ড এবং মাউস। খুব চমৎকারভাবে এই পিসিটিতে এই জিনিসটি কাজ করবে, খুব চমৎকারভাবে এইটির লাইটিংগুলো কাজ করে। আপনি রাতের অন্ধকারে রুমের লাইট অফ করে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। যারা রাত জেগে ফ্রিল্যান্সিং করেন, আউটসোর্সিং করেন, তাদের জন্য খুব চমৎকার একটি কিবোর্ড এবং মাউস। তারপরে এই প্যাকেজে আমরা কেসিং হিসেবে গেম ভ্যালির একটি কেসিং রেখেছি, যেটি একটি 8GB লাইটিং কেসিং আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এইখানে এই কেসিংয়ের মধ্যে একটি সুইচ রয়েছে, যে সুইচটিতে আমরা এই লাইটের কালারটি খুব চমৎকারভাবে চেঞ্জ করতে পারবো। অলরেডি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দরভাবে আপনি এটিকে চালাতে পারবেন। যারা একটু ইয়াং মানুষ, যারা নতুন একটু কম্পিউটার শিখছেন, তাদের জন্য আসলে এটা খুব চমৎকার হয় যে সুন্দর একটি কিবোর্ড কেসিং যদি এরকম থাকে, কাজগুলোকে আর একটু ভালো লাগে, নিজের কম্পিউটারের প্রতি একটু আপনার আগ্রহ বাড়ে। তো এই হচ্ছে একটা বিষয়। এই প্যাকেজটি আমরা ধরেছি হচ্ছে 10,500 টাকায়। Core i3 4th জেনারেশনের একটি প্রসেসর, তারপরে হচ্ছে যে আপনার গিগাবাইটের 81 মাদারবোর্ড, DDR3 4GB র্যাম, আপনার WD 120 GB SSD এবং হচ্ছে অভর ATX একটি পাওয়ার সাপ্লাই, সানটেকের একটি 8GB গেমিং কিবোর্ড এবং মাউস, আপনার গেম ভ্যালির একটি গেমিং কেসিং, যেটি হচ্ছে যে 10,500 টাকায়। খুব সুন্দর চমৎকার একটি প্যাকেজ। তো বন্ধুরা, আমরা কিন্তু 4টা প্যাকেজের মধ্যে 2টা প্যাকেজ দেখে ফেললাম। এবার চলে যাব 3rd প্যাকেজে। 3 নম্বর যে প্যাকেজটা রয়েছে, এটা হচ্ছে এটা হচ্ছে যে Core i5 এর 4th জেনারেশন প্যাকেজ। এটি হচ্ছে যে 12,000 টাকার একটি প্যাকেজ। এই প্যাকেজটি থেকে হচ্ছে গ্রাফিক্সের মূল কাজগুলো শুরু। এই প্যাকেজটিকেই ধরা হয় একটা গ্রাফিক্সের বেস হিসেবে। তো আমাদের আজকের এই প্যাকেজটি হচ্ছে 12,000 টাকার প্যাকেজ, Core i5 এর 4th জেনারেশনের একটি প্যাকেজ, যেটিতে আসলে প্রসেসর হিসেবে দেখতেই পাচ্ছেন অলরেডি আপনি সামনে, যে এটি হচ্ছে Core i5 এর একটি 4th জেনারেশন প্রসেসর। এটি খুব চমৎকারভাবে আপনার কাজ করে গ্রাফিক্সের কাজগুলোর জন্য, কারণ এটিতে রয়েছে ইন্টেলের এইচডি গ্রাফিক্স 4600 মডেলের গ্রাফিক্সটি, যেটি খুব চমৎকারভাবে গ্রাফিক্সের কাজ করতে এবং গেমিংয়ের জন্য খুব হেল্পফুলি হয়। তো এখানে মাদারবোর্ড হিসেবে আমরা সেই গিগাবাইটের একটি কোরিয়ান 81 মাদারবোর্ড রেখেছি, অলরেডি সেটি সামনে দেখতেই পাচ্ছেন আপনারা। এটিও একটু আগে যে মাদারবোর্ডটি দেখিয়েছিলাম, সেম মাদারবোর্ডই কোরিয়ান 81 মাদারবোর্ড। খুব চমৎকারভাবে এই মাদারবোর্ডটি আপনার এই কম্পিউটারটিকে চালু রাখার ক্ষেত্রে, কাজ করার ক্ষেত্রে খুব চমৎকারভাবে আপনার সাপোর্ট দিবে। তো এই কোরিয়ান মাদারবোর্ডগুলো আসলে খুব ভালো, আলহামদুলিল্লাহ আমরা সাপোর্ট পাচ্ছি, যার কারণে আমরা প্রত্যেকটা প্যাকেজে এই মাদারবোর্ডগুলো ইনক্লুড করছি। তো এই মাদারবোর্ডটিরও আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে। যদি কোনো সময় সমস্যা হয় অবশ্যই কোম্পানি চেঞ্জ করে এরকম দেখতে নতুন একটি মাদারবোর্ড আপনাকে আবার দিয়ে দিবে। তো এগুলো আসলে যদিও চেঞ্জ করতে হয় না, আলহামদুলিল্লাহ আমরা যতগুলো পিসি বিক্রি করছি আলহামদুলিল্লাহ কেউই এখন পর্যন্ত মাদারবোর্ড সমস্যায় পড়েন নাই। এটা সবচাইতে ভালো বিষয়। আমরা এই জিনিসগুলো সবসময় খেয়াল রাখি যে আমাদের যেই প্রোডাক্টগুলো দিচ্ছি সেগুলোর মধ্যে কোন প্রোডাক্টগুলো আসলে সমস্যা করছে। আলহামদুলিল্লাহ আমাদের পিসিগুলোতে খুব চমৎকারভাবে মানুষ নিয়ে কাজ করতে পারছে। তো দেখতে পাচ্ছেন আমরা গিগাবাইটের 81 মাদারবোর্ডটি এখানে ব্যবহার
ব্যবহার করেছি এবং র্যাম হিসেবে আমরা এখানে একটি স্যামসাংয়ের DDR3 8GB র্যাম ব্যবহার করেছি। আমি একটু আগে বলছিলাম এই পিসিটিকে আমরা গ্রাফিক্স এবং গেমিংয়ের জন্য আমরা ব্যবহার করছি, তো সেই জন্য অবশ্যই আমরা চেষ্টা করেছি এখানে একটু ভালো প্রোডাক্ট রাখার জন্য, যাতে মানুষ একটু স্পিড আরও একটু ভালো পায়, যেহেতু গ্রাফিক্সের কাজ এবং গেমিংয়ের কাজ এটি একটু হাই প্রোফাইল কাজ হয়ে থাকে, যার কারণে এখানে আমরা এই DDR3 8GB একটি স্যামসাংয়ের কোরিয়ান র্যাম ব্যবহার করেছি এবং এইখানে আপনার WD গ্রিনের 120GB একটি SSD ব্যবহার করেছি, যেটি হচ্ছে এই কাজটিকে আসলে খুব দ্রুত গতির করে তোলার জন্য খুব চমৎকারভাবে আপনার হেল্প করবে, যেটির ওয়ারেন্টি থাকছে 3 বছরের। 3 বছরের ওয়ারেন্টি থাকছে এই SSDটির। আর র্যাম যেটি দেখিয়েছিলাম সেটির ওয়ারেন্টি থাকবে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যে কোনো প্রবলেম হবে, আমাদের প্রত্যেকটি প্রোডাক্টই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, তো এটি যে কোনো প্রবলেম হলে কোম্পানি আপনাকে চেঞ্জ করে নতুন আরেকটি র্যাম দিয়ে দিবে। এবং এই প্যাকেজের সাথে আমরা সেই অভর একটি 200 ওয়াটের একটি সুন্দর পাওয়ার সাপ্লাই রেখেছি, ATX পাওয়ার সাপ্লাই, যেটি 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ খুব চমৎকার একটি পাওয়ার সাপ্লাই। আর এটির সাথে আপনার কেসিং হিসেবে গেম ভ্যালির একটি চমৎকার কেসিং রেখেছি, দেখতেই পাচ্ছেন অলরেডি আপনার সামনে 8GB লাইটিং সহ, এবং এটিও আপনার একটি সুইচ রয়েছে আপনার 8GB লাইটিংয়ের জন্য, যেটি দিয়ে যে সুইচ দিয়ে আপনি আপনার মনের মতো করে কালার সেট আপ করে নিতে পারবেন, অনেক রকম করে আপনি এটাকে মাল্টি ফাংশনালভাবে ব্যবহার করতে পারবেন খুব চমৎকারভাবে। তো এই হচ্ছে যে আজকে আমাদের এই কেসিংটি, এবং এর সাথে কিবোর্ড মাউস হিসেবে আমরা সানটেকের একটি খুব চমৎকার 8GB গেমিং লাইটিং একটি কিবোর্ড এবং মাউসের কম্বো সেট রেখেছি, যেটি খুব চমৎকারভাবে আপনার কাজ করতে হেল্পফুলি হবে। তো এই হচ্ছে আজকে আমাদের কোরাই 5-এর 4th জেনারেশনের প্যাকেজটি, যেটি হচ্ছে মাত্র 12,000 টাকায়। তো এটি হচ্ছে কোরাই 5-এর 4th জেনারেশন গিগাবাইটের 81 মাদারবোর্ড, DDR3 স্যামসাংয়ের একটি 8GB র্যাম, 120GB WD SSDর একটি SSD এবং অভর 200 ওয়াটের একটা ATX পাওয়ার সাপ্লাই, একটি গেম ভ্যালির 8GB গেমিং কেসিং এবং সাথে সানটেকের 8GB আপনার লাইটিং, গেমিং, কিবোর্ড এবং মাউস। খুব চমৎকার এই প্যাকেজটি মাত্র 12,000 টাকায় এবং 1 বছরের টোটাল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, SSDটি থাকছে 3 বছরের ওয়ারেন্টি সহ। তো রাজু ভাই, আমরা তো 3টা প্যাকেজ দেখলাম, এবার ফাইনালে চলে যাব লাস্ট প্যাকেজে, যেটা দিয়ে আমরা হাই কনফিগারে কাজগুলো করতে চাচ্ছি। এটার কনফিগার কী কী থাকছে ভাইয়া? এটার কনফিগারেশন থাকছে কোরাই 5-এর 6th জেনারেশন। এটি আসলে সবচাইতে আপনার কি বলা চলে, আমাদের এই প্যাকেজগুলোর মধ্যে সবচাইতে জনপ্রিয় প্যাকেজ। এই প্যাকেজটিতে আসলে যেই কোনো কাজ খুব স্মুথলি করা যায়, যেহেতু এটি কোরাই 5-এর 6th জেনারেশন প্রসেসর ব্যবহার করা হয়েছে, যার কারণে এই প্যাকেজটি দিয়ে যেই কোনো কাজ খুব সুন্দর মতো করা যায়। গ্রাফিক্সের খুব হাই প্রোফাইল কাজগুলো আপনি এই প্যাকেজ দিয়েই করে নিতে পারবেন, কোনো রকম গ্রাফিক্স কার্ড ছাড়া। তো এই কারণে এই প্যাকেজটি আমাদের সবচাইতে বহুল বিক্রিত বলা চলে। এই প্যাকেজটি আমাদের সবচাইতে বেশি বিক্রি হয়েছে এই প্যাকেজটি, এবং চাহিদার শীর্ষে থাকা এই প্যাকেজটি আমরা সব সময় রাখছি আমাদের সবগুলো ব্লগে। তো এইখানে প্রসেসর হিসেবে আমরা অবশ্যই কোরাই 5-এর একটি 6th জেনারেশন প্রসেসর ব্যবহার করেছি, যেটি অলরেডি দেখতেই পাচ্ছেন আপনারা, এবং এটির সাথে রয়েছে আপনার HD 530 মডেলের গ্রাফিক্স, যার ফলে এই প্যাকেজটি খুব চমৎকারভাবে কাজ করবে এবং গ্রাফিক্সের সাপোর্টটি খুব ভালো পাবেন, কারণ HD গ্রাফিক্স 530 যেটি আছে এটি র্যামের সাথে খুব শেয়ার করে খুব চমৎকারভাবে সাপোর্ট দেয়। তারপরে এখানে প্রসেসরের সাথে একটা ইন্টেলের স্টক কুলার রয়েছে, যেটি দিয়ে খুব চমৎকারভাবে আপনার প্রসেসরটি ঠান্ডা থাকবে। মাদারবোর্ড হিসেবে আমরা অলমোস্ট এই কোরিয়ান মাদারবোর্ডগুলোই ব্যবহার করে থাকি, তো এখানেও এর ব্যতিক্রম নয়। আমরা গিগাবাইটের একটি 110 মডেলের মাদারবোর্ড এখানে ব্যবহার করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই মাদারবোর্ডটি খুব চমৎকার মাদারবোর্ড, আপনি দেখতেই পাচ্ছেন, একদম লুক লাইক নিউ। আপনি একটা নতুন মাদারবোর্ড প্যাকেট থেকে বের করলে যেমনটা পাবেন, এই মাদারবোর্ডগুলো আসলে ঠিক তেমনটাই পাওয়া যায়, যার কারণে এটার সার্ভিসটি আসলে খুবই ভালো হয়। 2টো র্যাম স্লট এবং হচ্ছে যে PCI স্লট সহ এইখানে কানেক্টর হিসেবে দেখতেই পাচ্ছেন, এই মনিটরের কানেক্টর হিসেবে এখানে এই DVI, VGA এবং HDMI এই 3টি পোর্টই রয়েছে। কারো পোর্ট নিয়ে কোনো রকম অভিযোগ থাকবে না। 6th জেনারেশনের এই প্যাকেজটিতে এই সুবিধাটি আসলে থেকে থাকে, এবং এই মাদারবোর্ডটি খুবই চমৎকার প্যাকেজ। এবং এইখানে USB কানেক্টর রয়েছে আপনার 6টি USB পোর্ট, যার কারণে হচ্ছে যে আপনার যে কারোর জন্যই যে কোনোভাবেই আপনার এটি খুব চমৎকারভাবে কাজ করবে। যাদের বেশি পোর্ট দরকার তাদের জন্য খুব চমৎকার মাদারবোর্ড হতে পারে এটি। তো এই মাদারবোর্ডটিও 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্যাকেজের আওতায় আমরা রেখেছি, যেটি খুব চমৎকারভাবে আপনার পিসিটিকে চলতে সহযোগিতা করবে। তো
এরপরে যে প্যাকেজগুলো আসলে রেখেছি সেগুলো আসলে খুব চমৎকার প্যাকেজ, কারণ 6 জেনারেশন বা 4 জেনারেশন যে প্যাকেজগুলো আমরা করি সবসময় চেষ্টা করি এখানে যে কনফিগারগুলো প্রোডাক্টগুলো রাখতে সেগুলো যেন একটু ভালো প্রোডাক্ট হয়। এখানে একটি অভর ATX পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন এটি অভর একটি 200 ওয়াটের ATX পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটি 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ খুব চমৎকার একটি পাওয়ার সাপ্লাই। তো দেখতেই পাচ্ছেন এই পাওয়ার সাপ্লাইটি খুব চমৎকারভাবে কাজ করবে এই পিসির জন্য। তারপরে র্যাম হিসেবে আমরা সবসময় চেষ্টা করি অরিজিনাল প্রোডাক্টগুলো ব্যবহার করার জন্য। র্যাম হিসেবে আমরা এখানে স্যামসাংয়ের DDR4 এর 8GB একটি র্যাম ব্যবহার করছি, যেটি জেনুইন র্যাম বলার কারণ হচ্ছে অনেকেই আসলে রংচঙা অনেক ধরনের হিটসিংওয়ালা র্যাম দিয়ে থাকে, যেগুলো আসলে পারফরমেন্সের বিচারে খুবই নগণ্য, কিন্তু আমাদের এই র্যামগুলো খুব ভালো সাপোর্ট দিয়ে থাকে। আলহামদুলিল্লাহ আমাদের যতগুলো পিসি গেছে আলহামদুলিল্লাহ খুব সার্ভিস ভালো দিচ্ছে এখন পর্যন্ত, এবং যারা পিসি নিয়েছেন তাদের অনেক প্রতিবেশীদেরকেও আমাদের কাছ থেকে পিসি নিতে তারা আমাদের কাছে পাঠিয়েছেন এবং তারা নিয়েছেন, খুব চমৎকারভাবে তারা চালাচ্ছেন। তারপরে SSD, এখানে স্টোরেজ হিসেবে আমরা একটি WD গ্রিনের 120GB SSD রেখেছি, যেটি খুব চমৎকারভাবে পিসিটির স্পিড এবং এটির চলার জন্য হেল্পফুল হয়। তো দেখতেই পাচ্ছেন 120GB WDর একটি SSD আমরা ব্যবহার করেছি, যেটি 3 বছরের আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। তারপরে কিবোর্ড মাউস হিসেবে এইখানে সানটেকের একটি গেমিং 8GB কিবোর্ড এবং মাউস রেখেছি সেই আগেরটির মতো, কারণ এই কিবোর্ড মাউসটি আমাদের সবচাইতে জনপ্রিয় একটি কিবোর্ড মাউস, যার কারণে আমরা সব চেঞ্জ করলেও এই প্রোডাক্টটি চেঞ্জ করি না, সবাই এক নজরেই এটিকে পছন্দ করেন। এটি খুব চমৎকারভাবে কাজ করে। এবং এইখানে কেসিং হিসেবে দেখতেই পাচ্ছেন মাউন ভাই যে খুব চমৎকার একটি কেসিং রেখেছি, যেটি গ্যাব্রিয়েলের এটি কেসিং। এটিরও আপনি লাইটিংটি চাইলে আপনার মনের মতো করে চেঞ্জ করতে পারবেন একটি সুইচ দ্বারা। এবং সাইডে টেম্পার গ্লাস রয়েছে, পেছনে একটি 8GB ফ্যান রয়েছে। খুব চমৎকার এই কেসিংটি আমরা এই প্যাকেজে রাখছি, খুব চমৎকারভাবেই আসলে এটি চালাতে পারবেন, যে কারোই আপনার খুব দেখেই পছন্দ হয়ে যাবে এই প্যাকেজটি। খুব চমৎকার এই প্যাকেজ। এটি হচ্ছে Core i5-এর 6 জেনারেশন, GB-এর 110 মাদারবোর্ড, আপনার DDR4 এর 8GB র্যাম, WD 120GB SSD এবং এটির অভো একটি 200 ওয়াটের ATX পাওয়ার সাপ্লাই, গ্যাব্রিয়েলের একটি 8GB গেমিং কেসিং এবং সানটেকের USB RGB গেমিং কিবোর্ড এবং মাউস এই প্যাকেজটিতে থাকছে, যার প্রাইস আমরা ধরেছি মাত্র 16,500 টাকায়, 16,500 টাকায়, যার মধ্যে এটির যে মাদারবোর্ডটি রয়েছে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, এর যে র্যামটি রয়েছে সেটিও 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, এর যে SSDটি রয়েছে সেটি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, এবং এটির যে পাওয়ার সাপ্লাইটি রয়েছে সেটি হচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। তার মানে হচ্ছে আপনি যেই প্রোডাক্টটি নিচ্ছেন এই প্রোডাক্টটিতে কোনো রকম টেনশন করার কিছু নাই, প্রত্যেকটি প্রোডাক্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, কোনো সমস্যা এগুলো হওয়ার কথা না। যদিও বাই চান্স দুর্ঘটনা হয়ে থাকে, যেহেতু ইলেকট্রনিক্স জিনিস, আপনার সমস্যা হলে আপনাকে কোম্পানি চেঞ্জ করে একটি নতুন দিয়ে দিবে, এবং সেই গ্যারান্টি আমরা দিচ্ছি। এবং খুব চমৎকারভাবে গ্রাফিক্স, গেমিং, ফ্রিল্যান্সিং এমন কোনো কাজ নাই এই প্যাকেজে করতে পারবেন না। ইনশাআল্লাহ এটাতে সমস্ত কাজ করা যাবে, সমস্ত কাজ খুব চমৎকারভাবে কাজ করবে এই প্যাকেজটি। ওকে, থ্যাংক ইউ রাজু ভাই, চমৎকার সুযোগ দেওয়ার জন্য সবাইকে। তো বন্ধুরা 4টা প্যাকেজ দেখতে পেলেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে মূলত কাজ করার জন্য যে কোনো প্যাকেজ, যার যেমন বাজেট, যে ধরনের কাজ করতে চান এখানে আসবেন, এখানে এসে দেখে শুনে আপনার মনের মতো করে কিন্তু কম্পিউটার নিতে পারবেন। এছাড়াও এগুলো তো কাস্টমাইজ করার সুযোগ আছেই। হ্যাঁ, কাস্টমাইজ করার অবশ্যই সুযোগ আছে। কেউ যদি কিছু বাড়াতে চান, কেউ যদি কিছু অ্যাড করতে চান, এবং কেউ যদি কিছু চেঞ্জ করতে চান, অবশ্যই সেগুলো সম্ভব আমাদের কাছে। এই ছাড়াও আপনি দেখতেই পাচ্ছেন হিউজ প্রোডাক্ট রয়েছে, আমাদের স্টক রয়েছে হিউজ, যাতে আমাদের কাছ থেকে এমন কোনো প্রোডাক্ট নাই যেটি আপনাকে ফিরে যেতে হবে, সমস্ত প্রোডাক্ট আছে। আপনি যেরকমভাবে চান, যেমনটা চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আপডেট জেনারেশনের 12 জেন, 11 জেন, আপনার 10 জেন যেরকম চান আপনারা ওই রকম পিসিগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন নিজেদের পছন্দ অনুসারে। আচ্ছা রাজু ভাই, আমরা তো প্যাকেজগুলোর সাথে মনিটর পাই না, এখন যদি সাথে মনিটর নিতে চাই? হ্যাঁ, আমাদের রয়েছে হিউজ মনিটরের কালেকশন, এবং মাউন ভাই আপনার চ্যানেলে আমার মনিটরের অনেক ভিডিও রয়েছে, যেগুলো হচ্ছে আমাদের জাপানি ইউজড মনিটর। আপনি জানেন যে বর্তমান মার্কেটে আসলে মনিটরের হিউজ দাম। আপনি এটা 19 ইঞ্চি মনিটর নিতে গেলেও 10,500 থেকে 11,000 টাকার নিচে মনিটর
পাওয়া যায় না, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হচ্ছে আমাদের কাছে জাপানি ইউজড কিছু মনিটর হয়, যেগুলো আপনার সর্বনিম্ন 17 স্কোয়ার 4,500 টাকা থেকে শুরু, এবং 22 ইঞ্চি মনিটর নিতে পারবেন মাত্র 8,500 টাকায়। জাপানি ইউজড মনিটর লুক লাইক একদম নিউ। আপনি এটা মনিটর নতুন কার্টুন থেকে খুলে যেই কন্ডিশনে পাবেন, আমাদের মনিটরগুলো সেই কন্ডিশনে পাবেন। তারা চাইলে সেগুলো আমাদের কাছ থেকে নিয়ে ব্যবহার করতে পারেন। তো মনিটরগুলো আমরা অ্যাড করিনি আসলে এই কারণে যে দেখা গেছে যে আসলে বেশিরভাগ মানুষেরাই দেখা গেছে যে ওনাদের এই মনিটর বিভিন্ন রকম সাইজের দরকার হয়। আমি দেখা গেছে এই প্যাকেজের মধ্যে একটা মনিটর দিয়ে রাখলাম, কিন্তু এটা আরেকজনের পছন্দ না, উনি এটা নিল না। তো দেখা গেছে যে এই প্যাকেজে এটা দেওয়া আর না দেওয়া একই কথা, যার কারণে আমরা মনিটরগুলো আলাদাভাবে ভিডিও করি এবং এই প্যাকেজগুলো আলাদাভাবে করি। ওকে, থ্যাংক ইউ। তো যারা নিতে চায় এখানে কীভাবে আসবে একটু লোকেশনটা বলে দিবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড কফি হাউসের গলি, যেটি হচ্ছে মাল্টিপ্লানের ঠিক বিপরীত পাশে যে গলিটা আছে, এই গলিটাই হচ্ছে কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং, KJH ম্যানশন এই মার্কেটের নাম। তো এই 83 নম্বর বিল্ডিংয়ে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে নিচতলায় যেটি গ্রাউন্ড ফ্লোরে, দোকান নাম্বার G6 ওয়ান স্টপ সলিউশন, আর আরেকটি রয়েছে আমাদের চতুর্থ তলায় যেটি আমাদের অফিস হিসেবে থাকছে, এটি হচ্ছে যে 402 নম্বর অফিস। তো এখানে আসলেই ওনারা যে কেউ আমাদের কাছ থেকে পিসি নিতে পারবেন। আর আমাদের প্রোডাক্টের ব্যাপারে যদি কেউ কিছু জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের সাথে কথা বলতে পারবেন, এবং এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা প্রোডাক্টের ছবি, প্রোডাক্টের ইনফরমেশন চাইলে এই নাম্বারগুলো থেকে দেখে নিতে পারবেন। এবং আপনারা যারা ঢাকার বাইরে থেকে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান, তারা আমাদেরকে মাত্র 1,000 টাকা পাঠিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে এই প্যাকেজগুলো পাঠিয়ে দিব, এবং বাকি টাকাগুলো আপনারা কুরিয়ার সার্ভিসকে দিয়ে আপনারা প্রোডাক্ট বুঝে নেবেন। এবং অবশ্যই প্রোডাক্ট পাঠানোর আগে আমরা প্রত্যেকটি প্রোডাক্ট আপনাদেরকে ভিডিও কলের মধ্যে দেখাতে পারবো, এবং আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার প্রোডাক্টটির টোটাল ভিডিও আমরা দিয়ে দিব। বাহ, চমৎকার। কিন্তু অনেক সুযোগ রয়েছে, যারা পিসি কিনতে চাচ্ছেন আমার মনে হয় একবার আসবেন, এখানে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর যদি একান্তই না আসতে পারেন, স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে আজকে অর্ডার করলে কালকে কিন্তু আপনার ঠিকানায় এই কম্পিউটার চলে যাবে। তো আজকে আমরা এখানে শেষ করছি, পরবর্তী বিরতি আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।